আমরা এখন নৌকায় আছি, কিছু বলেন ফাহিম ভাই। নৌকায় যাচ্ছি তো ভালোই, সামনের দিকে দেখেন না কাপ্তাই লেকের ভিউ। এটা হচ্ছে এজলা কাপ্তাই লেক। জুয়েল ভাই কিছু বলেন। I do not want to say something. ওকে, এ হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। স্যার কিছু বলেন স্যার। খুব ভালো লাগছে। ম্যাডাম কিছু বলেন। বেশ ভালো। চুপ থাকলে হবে না তো। কি বলবো? ম্যাম কলো কলো ছলো ছলো নদী করে চলো ভালো লাগছে। আচ্ছা বলে ফেলেন। ভেরি গুড ম্যাম থ্যাংক ইউ।